আসর। ধরে বন্দনা করি পাহাড় পর্বত, মা সরস্বতী কণ্ঠে কর ঘর। পশ্চিমে বন্দনা করি মক্কা বালুস্তান, চারিদিকে শ্রুতি জনে জানাই সালাম। দক্ষিণে বন্দনা করি সমুদ্রের খেলা, সবে মিলে চলো যাই চড়কের মেলা। রায় গুণাকর ভারতচন্দ্র রায়ের দক্ষযজ্ঞ নাশে আছে। ভূতনাথ ভূত সাত দক্ষযজ্ঞ নাশিছে, যক্ষ রক্ষ লক্ষ লক্ষ অট্ট অট্ট হাসিছে। প্রেত ভাগ সানুরাগ ঝম্প ঝম্প ঝাঁপিছে, ঘোর রোল গন্ডগোল 14 লোক কাঁপিছে। 14 লোক কাঁপানো সেই বর্ণনা আছে বায়ু পুরাণে। আছে শিব সতীর দক্ষযজ্ঞ ভঙ্গ করার অপূর্ব সেই কাহিনী। ব্রহ্মার পুত্র দক্ষ প্রজাপতি, পরাক্রমশালী রাজা দক্ষের অনেক কন্যা, তাদের মধ্যে সতী সবচেয়ে ছোট। রূপে গুণে সতী অতুলনীয়। ব্রহ্মা মনে মনে ভাবলেন সতীর সঙ্গে শিবের বিয়ে দেবেন। একদিন সুযোগ বুঝে ব্রহ্মা দক্ষের রাজসভায় উপস্থিত হলেন।
মহাবিশ্বের সৃষ্টিকর্তা প্রজাপতি ব্রহ্মা রাজসভায় পদার্পণ করছেন। প্রণাম পিতৃদেব, আসন গ্রহণ করুন। হে পুত্র দক্ষ প্রজাপতি, ইচ্ছে মোর শিব হবে সতীর পতি। অসম্ভব পিতা, অসম্ভব। শ্মশানবাসী হবে মোর কন্যা অপরূপা। রাজা আমি প্রজাপতি, ব্রহ্মা মোর পিতা। কেমনে বলিব আমি ভিখারি জামাতা? ভুল পুত্র ভুল। মহাকাল রুদ্রমূর্তি জীবের ঈশ্বর। শিব বিনা কার্তে যেমন প্রখর। ভাগ্য করে সতী পাবে ভূতনাথ স্বামী। পুণ্যবাণী হতে পারে শিব অনুগামী। তর্কে আর কাজ নাই পিতা, বুঝেছি স্পষ্ট আমি আপনার বলতা। সতীকে আপনারই হাতে তুলে দেব আমি। সতী কার গৃহে যাবে জানেন অন্তর্যামী। এভাবেই দক্ষরাজ প্রিয় কন্যা সতীকে ব্রহ্মার হাতে তুলে দিলেন। ব্রহ্মা সতীকে নিয়ে হিমালয়ে চলে গেলেন। সেখানে অনুষ্ঠিত হল শিব সতীর বিয়ে। স্বয়ং
ও সতীর বিয়ে হলো। নাচে গানে সবাই আনন্দ করলেন। শিব ও সতী পুলকিত হলেন। স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি হলো। স্বর্গের অপ্সরারা নাচে গানে শিব ও সতীর আরাধনা করলেন। শিব সতী আনন্দে দিন কাটাতে লাগলেন। একদিন মহাদেব যখন ধ্যানমগ্ন, সতী তখন কৈলাসে বিহার করছিলেন। হঠাৎ অবাক হয়ে দেখলেন আকাশ পথে অনেক রথ। দেবতারা তার পিতৃগৃহের দিকে যাচ্ছেন। সতী বিস্মিত হলেন। অবাক বিস্ময়ে দেখছেন, এমন সময় নারায়ণ নারায়ণ। নারদ, কোথা যান দেবতারা? হে দেবী, জনক আপনার দক্ষ রাজ মহাযজ্ঞের আয়োজন করেছেন আজ। শুনেছি এ যজ্ঞে মহাদেবের হবে না কোনো ঠাঁই। ভয় কাতর আমি পালাই পালাই।
কি প্রাণনাথ? পিতা মোর মহাযজ্ঞের করেছেন আয়োজন, এ যজ্ঞে তোমার নাই নিমন্ত্রণ? যাব আমি, বাধা দেব, এ যজ্ঞ হবে না সাধন। না সতী, কেন যাবে? নিমন্ত্রিত নই মোরা, পাইনি সন্দেশ। যেও না সতী, আমার আদেশ। অনুমতি দাও নাথ, যেতে দিতে হবে। না সতী, নেই অনুমতি। তবে আজ্ঞা ছাড়াই যাব আমি। ভুলে গেলে প্রাণেশ্বর, আমার 10 মহাবিদ্যা রূপ, ব্রহ্মমূর্তি মোর, দেখো তবে পরমেশ্বর।
ক্ষম মোরে মহামায়া, ভুলেছিলাম আমি, তুমি শুধু নও মোর জায়া, এ বিশ্ব সংসারের কাণ্ডারিণী তুমি। যাও তবে প্রিয়া, পরে যাব আমি।
সতী দক্ষের যজ্ঞ সভায় উপস্থিত হয়ে পিতার মুখোমুখি দণ্ডায়মান হলেন। যজ্ঞে কেন নাই আজ জগতের হোতা? কেন এলি সর্বনাশী মূর্খ বালিকা? পবিত্র এ যজ্ঞে তোকে হয়নি তো ডাকা? কোন ভূতে পাঠালো তোরে? এ যজ্ঞস্থলে নাই কোনো অধিকার তার। পিতা, সতর্ক করতে চাই, জনক তোমারে মিনতি জানাই। পিতা, সকাতরে শুনতে চাই না কোনো সাবধান বাণী। আমি তোর পিতা নই, শিব বিলাসিনী। আত্মজারি করো অস্বীকার? আত্মজা মানি না আমি। ফিরে যাও, যেথা আছে কাপালিক স্বামী। শ্মশানবাসী স্বামী তোর এ দেবযজ্ঞে কেন হবে নিমন্ত্রণ? অধমতম সে, অধমতম সে। সে তো দেব নয়, ভূত, বিভূতি ভূষণ। প্রতিনিন্দা, প্রতিনিন্দা শোনা পাপ। পিতা, সে তো বুঝিব শ্রেষ্ঠ জগতের হোতা। তুমি তার যত চাও করো অপমান, ত্রিভুবন দেয় তারে পরম সম্মান। বন্ধ কর এ শব্দবান। তুই মোর নন্দিনী নস, মৃতার সমান। পিতা, যদি চাই ঘটাতে পারি তোমার অন্ত, তবু চাই না স্থাপন হোক পিতৃহত্যার দৃষ্টান্ত। ত্যাগ করব আমি তোমার প্রদত্ত এই দেহ, তোমাকে ফিরিয়ে দিলাম পিতা তোমার পিতৃ স্নেহ। ধ্যানস্থ মহাদেব দিব্য চোখে সব দেখতে পেলেন। ক্রোধে মহাদেব রক্তবর্ণ হলেন। ক্রুদ্ধ মহাদেবের শরীরের রোম থেকে জন্ম নিল কিম্ভূত কিমাকার এক জীব। মহাদেব তার নাম দিলেন বীরভদ্র। এই বীরভদ্রকে মহাদেব যজ্ঞ পণ্ড করতে পাঠালেন। বীরভদ্র উপস্থিত হল দক্ষের যজ্ঞস্থল। কে তুমি? প্রেত না পিশাচ? আমি বীরভদ্র, মহাদেবের দূত।
মহাদেবের মূর্তিমান ক্রোধ আমি এ যজ্ঞ বিনাশ করব। সতীর সব আমি প্রচন্ড করি দিব সব পণ্ড, করিব লণ্ড ভণ্ড, করি দিব ত্রিভুবন ছারখার ছারখার ছারখার। খণ্ডিত না করলে মহাপ্রলয় ঘটবে।
সুদর্শন চক্র নিক্ষেপ করা ছাড়া উপায় নেই। বিষ্ণু নিরুপায় হয়ে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। সুদর্শন চক্র সতীর দেহকে ছিন্ন ভিন্ন করে দিল। উন্মত্ত তাণ্ডবরত মহাদেবের স্কন্ধ থেকে সতীর দেহ খণ্ড খণ্ড হয়ে ছড়িয়ে পড়ল 51টি স্থানে। সেই পবিত্র স্থানগুলোই 51 পীঠ নামে পরিচিত। আমাদের গৌহাটির কামাখ্যা ওই 51 পীঠেরই অন্যতম একটি পীঠ। পশ্চিমবঙ্গে মোট 13টি সতীপীঠ আছে। সেগুলো হলো কালীঘাট, নলহাটির ললাটেশ্বরী, বক্রেশ্বর, বহুলা, ফুল্লরা, নন্দিকেশ্বরী, কঙ্কালীতলা, অট্টহাস, কিরিটেশ্বরী, কালঞ্জর, কালীক্ষেত্র, ব্রজভূমি ও যুগাদ্দা। এখানেই ইতি টানলাম আজকের শিবসতীর কাহিনীতে। সমবেত কণ্ঠে সবাই বলুন, জয় শিবসতীর জয়, জয় শিবসতীর জয়, জয় শিবসতীর জয়। পলবে চড়িয়া শিবে সিংগায় দিলা আর সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক।